हेलो ভিউয়ার্স ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল কুইক ইংলিশ ইন বেঙ্গলি। তো আজ এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব ক্লাস 7 এর দ্য বুক অফ নেচারের ইউনিট 2 এর অ্যাক্টিভিটিগুলো। তো এর আগের ভিডিওতে আমি তোমাদের সাথে ইউনিট 1 এর অ্যাক্টিভিটিসগুলো শেয়ার করেছি। যারা দেখোনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বা উপরে আই বাটনে লিংক পেয়ে যাবে, অবশ্যই করে চেক করে নিও। তো অ্যাক্টিভিটি 5 এ বলেছে আইডেন্টিফাই হুইচ অফ দ্য ফলোইং স্টেটমেন্টস আর ট্রু and which are false. Give a supporting statement for each of your answers. তো তোমাদের কি করতে হবে, এই যে এখানে যে স্টেটমেন্টগুলো দেওয়া রয়েছে তার মধ্যে কোনটা ট্রু কোনটা ফলস সেটা খুঁজে বের করতে হবে। তারপরে তোমাদের টেক্সট থেকে একটা সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে। সাপোর্টিং স্টেটমেন্ট বলেছে কিন্তু এখানে সেন্টেন্স নয়, তাই যেইটুখানি অংশ দেখে বুঝতে পারছো যে তোমাদের অ্যান্সারটাকে জাস্টিফাই করছে সেইটুখানি অংশই কিন্তু তুলতে হবে। তো 1 নম্বর রয়েছে ফেয়ারি টেলস আর রিচ ইন ইমাজিনেশন, এটা হবে ট্রু, কারণ ফেয়ারি টেলস সাধারণত ইমাজিনেশন অর্থাৎ কল্পনার উপর ভিত্তি করেই গড়ে ওঠে। তাহলে সাপোর্টিং স্টেটমেন্ট কী হবে, দিস উড বি ভেরি ইন্টারেস্টিং ফর উই কুড ইম্যাজিন এনিথিং উই ওয়ান্টেড টু অ্যান্ড উড দাস মেক আপ দ্য মোস্ট বিউটিফুল ফেয়ারি টেলস। নেক্সট 2 নম্বর, উই হ্যাভ নো মিনস টু নো অ্যাবাউট দ্য ফার অফ ডেজ, মানে অতীতকালে কি হয়েছিল সেটা জানার কোনো উপায় আমাদের কাছে নেই। তাহলে এটা হবে ফলস, কারণ প্রকৃতির যে বই সেই বই রয়েছে। Fortunately, we have some things which tell us a great deal as well, almost as a book would. আমাদের কাছে কি রয়েছে, রক্স, মাউন্টেন্স, স্টার্স, রিভার্স, এগুলো রয়েছে প্রকৃতির মানে পৃথিবীর প্রাচীনকালের বা পৃথিবীর আগের দিককার গল্প জানার জন্য। নেক্সট, দ্য অ্যালফাবেট অফ নেচার ইজ লাইক দ্য হিন্দি অর দ্য ইংলিশ অ্যালফাবেট, মানে প্রকৃতির অ্যালফাবেট বা প্রকৃতির বর্ণ যেরকম হিন্দি আর ইংরাজি বর্ণ সেই রকমই একই রকম, এটা হবে ট্রু। তাহলে সাপোর্টিং স্টেটমেন্ট কী হবে, সো অলসো ইউ মাস্ট লার্ন দ্য অ্যালফাবেট অফ নেচার বিফোর ইউ ক্যান রিড হার স্টোরি ইন হার বুকস অফ স্টোন অ্যান্ড রক। নেক্সট, উই ক্যান লার্ন আ লট অ্যাবাউট আওয়ার ওয়ার্ল্ড ফ্রম দ্য রিভার্স অ্যান্ড মাউন্টেন্স, আমাদের এই পৃথিবী সম্বন্ধে আমরা প্রচুর পরিমাণে জানতে পারি নদী এবং পর্বত থেকে, এটা ট্রু হবে। তাহলে সাপোর্টিং স্টেটমেন্টস কী হবে, দিস অ্যান্ড আদার লাইক থিংস আর আওয়ার বুকস ফর দ্য আর্টস আর্লি স্টোরি। ওকে, নেক্সট এবার মুভ করি আমরা অ্যাক্টিভিটি 6-এ। এখানে বলেছে কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্সেস উইথ ইনফরমেশান ফ্রম দ্য টেক্সট, অর্থাৎ টেক্সট থেকে ইনফরমেশান বা তথ্য নিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। 1 নম্বর রয়েছে নো বুক কুড হ্যাভ বিন রিটেন ইন ওল্ড টাইমস বিকজ মেন, বা এখানে হিউম্যান লিখতে পারো, হিউম্যান ডিড নট এক্সিস্ট দেন। প্রাচীনকালে কোনো বই লেখা হয়নি কেন, কারণ তখন মানুষের অস্তিত্ব ছিল না, বইটা লিখবে কে। নেক্সট 2 নম্বর, টু বি এবল টু রিড এনি ল্যাঙ্গুয়েজ ওয়ান ড্যাশ, তাহলে কোনো একটা ভাষা কাউকে যদি শিখতে হয় তাহলে তাকে কি করতে হবে, হ্যাজ টু লার্ন, এখানে দেখো হ্যাজ টু লার্ন ইটস অ্যালফাবেট, তাহলে এখানে তাকে কি করতে হবে, প্রকৃতির যে মানে ওই কোনো একটা ভাষা যদি শিখতে হয় তাহলে তাকে ওই ভাষা শেখার আগে সেই ভাষার যে বর্ণগুলো সেগুলোকে জানতে হবে, অক্ষর পরিচয় করতে হবে। আ স্মল পেবেল ওয়াজ ডেফিনেটলি আ পার্ট অফ এ বিগ রক, তো একটা ছোট পাথর সেটা কিসের অংশ, একটা মানে এখানে স্মল পেবেল মানে হচ্ছে একটা নুড়ি পাথর, অ্যাকচুয়ালি পাথর নয়, একটা ছোট নুড়ি পাথর একটা বড় পাথরের অংশ। অন দ্য বিচেস অ্যাট দ্য সি সাইড লিটল চিলড্রেন ক্যান প্লে অ্যান্ড মেক কাসলস আউট অফ দ্য স্যান্ডস, তো সমুদ্রের পাড়ে ছোট ছোট বাচ্চারা কি করে, ওই বালি নিয়ে খেলে এবং সেগুলো দিয়ে কাসল বা দুর্গ বানায়। নেক্সট অ্যাক্টিভিটি 7-এ এখানে বলেছে ফিল ইন দ্য ফলোয়িং চার্ট উইথ ইনফরমেশান ফ্রম দ্য টেক্সট, এখানেও টেক্সট থেকে ইনফরমেশান নিয়ে শূন্যস্থান এগুলো ছকগুলো পূরণ করতে হবে। তো এখানে রয়েছে স্টেটমেন্ট আর রিজন, অর্থাৎ এখানে তোমাদের একটা স্টেটমেন্ট দেওয়া রয়েছে তার কারণটা এখানে লিখতে হবে। তো 1 নম্বর রয়েছে ফেয়ারি টেলস নিড নট টু বি ট্রু, ফেয়ারি টেলস অর্থাৎ রূপকথার গল্প সত্যি হওয়ার প্রয়োজন পড়ে না। কেন প্রয়োজন পড়ে না, ফেয়ারি টেলস উড নট বি বেসড অন এনি ফ্যাক্ট সিন বাই আস। নেক্সট, a piece of rock looks different from a pebble, তাহলে এর অ্যান্সার কী হবে, edges of a pebble are worn away and its rough surface has been made smooth and shiny. Next, a bit of rock from some mountain side reaches a little valley. Rain washes it down here. Rain washes it down there, here না there হবে। Next, the all pebbles do not become
sand. The river leaves some pebbles, not carrying them on. তো নেক্সট চলে আসো তোমরা অ্যাক্টিভিটি 8-এ। অ্যাক্টিভিটি 8-এর প্রথম কোশ্চেন কী রয়েছে দেখো, উইচ আর দ্য থিংস অ্যারাউন্ড আস টেল আস অ্যাবাউট দ্য আর্থস আর্লি টেল। আমাদের চারপাশের কোন কোন জিনিস পৃথিবীর গোড়ার দিককার বা পৃথিবীর আগের গল্প আমাদেরকে বলে। তাহলে এখানে প্রথমে লিখবো রক্স, কমা মাউন্টেন্স, কমা সিজ, কমা স্টার্স, রিভার্স, কমা ডেজার্টস অ্যান্ড অ্যানিমেলস অ্যান্ড ফসিলস অফ ওল্ড অ্যানিমেলস, বা লিখতে পারো এখানে কমা দিয়ে অ্যানিমাল ফসিলস and the like tell us about the earth's early tale. Okay, next, why does a pebble have a smooth surface? কিভাবে একটা নুড়ি পাথরের যে উপরে মানে এখানে তল বলা হচ্ছে মানে উপরিতল এত বেশি মানে কি বলবো এখানে অত বেশি স্মুথ বা মসৃণ হলো। কিভাবে একটা নুড়ি পাথর এত মসৃণ হলো, তাহলে while rolling at the bottom of the river the edges of a pebble are worn away, thus its rough surface becomes smooth and shiny. Next, how does a pebble become grains of sand? একটা নুড়ি পাথর কিভাবে বালির কণায় পরিণত হয়। The river carries a pebble on and makes it smaller and smaller, thus it becomes grain of sand. Next, what does the author mean by the great book of nature? The great book of nature refers to various natural objects like rocks, mountains, seas, stars, rivers, deserts, animal fossils, etc. that contain the signs of the world before the arrival of human beings. ওকে, তো তাহলে এখানে অ্যাক্টিভিটি 8টা শেষ। এবার নেক্সট আমরা মুভ করি অ্যাক্টিভিটি 9-এ। তো এখানে অ্যাক্টিভিটি 9-এ বলেছে রিঅ্যারেঞ্জ দ্য সেন্টেন্সেস ইন কারেক্ট অর্ডার বাই ইউজিং দ্য নাম্বার ইন দ্য ব্র্যাকেটস 1 ইজ ডান ফর ইউ। তো তোমাদের এখানে রিঅ্যারেঞ্জ করতে হবে, অর্থাৎ কোন ঘটনাটা আগে ঘটেছে কোনটা পরে ঘটেছে সেই অনুযায়ী 1 2 3 4 করে নাম্বার করতে হবে, মানে নাম্বারিং করতে হবে। তো এখানে 1 নম্বর হবে আ বিট অফ রক ইজ পুশড বাই এ মাউন্টেন স্ট্রিম ইনটু এ লিটল রিভার। এটা তো করেই দেওয়া রয়েছে 1 নম্বর। তাহলে 2 নম্বর কোনটা হবে, দ্য রক ইজ টেকেন টু এ বিগ রিভার বাই দ্য লিটল রিভার। এটা হয়ে গেল 2 নম্বর। 3 নম্বর কোনটা হবে, দ্য এজেস অফ দ্য রক আর ওন অ্যাওয়ে অ্যান্ড ইটস রাফ সারফেস ইজ মেড স্মুথ। হয়ে গেল এটা 3 নম্বর। 4 নম্বর কোনটা, ইট বিকামস আ পেবল। এটা হয়ে গেল 4 নম্বর। 5 নম্বরটা দেখো, 5 নম্বর এখানে হবে দ্য পেবল বিকাম স্মলার বিকজ ইট ইজ ক্যারিড অন অ্যান্ড অন বাই দ্য রিভার। নেক্সট আর কি পড়ে থাকলো, তাহলে এখানে অ্যাট লাস্ট ইট ইজ টার্নড ইন্টু গ্রেইনস অফ স্যান্ড। তাহলে এটা হয়ে গেল 6 নম্বর। নেক্সট অ্যাক্টিভিটি 10-এ রয়েছে কলাম এ আর কলাম বি, যেটা তোমাদের ম্যাচিং করতে হবে। ফ্যাসিনেটিং মানে কি, প্রত্যেকটা ওয়ার্ডের মানে কিন্তু তোমাদের জানতে হবে। ফ্যাসিনেটিং মানে হচ্ছে খুব মজাদার, তাহলে এখানে 1 নম্বর করেই দেওয়া রয়েছে। ফ্যাসিনেটিং হবে ভেরি ইন্টারেস্টিং অর চার্মিং। মেয়ারলি মানে হচ্ছে কেবলমাত্র, তাহলে অনলি অর জাস্ট। ফরচুনেটলি মানে সৌভাগ্যবশত, তাহলে এখানে কী হবে, লাকিলি। অ্যালফাবেট মানে হচ্ছে অক্ষর বা বর্ণ যাকে বলে, তাহলে দ্য সেট অফ লেটার্স ইন এ ল্যাঙ্গুয়েজ। নেক্সট হচ্ছে সারফেস মানে কি, উপরিতল, টপ ভিজিবল সাইড। নেক্সট ওন মানে কি, ধুয়ে যাওয়া বা যাকে বলে ধুয়ে মুছে যাওয়া, তাহলে ড্যামেজড বিকেম ড্যামেজড বাই ইউজ, তাহলে এটা হলো ওন। অ্যাক্টিভিটি 11-এ বলেছে রিপ্লেস দ্য আন্ডারলাইন ওয়ার্ডস উইথ সুইটেবল অপোজিট ওয়ার্ডস ফ্রম দ্য বক্স, দেয়ার আর সাম এক্সট্রা ওয়ার্ডস। তো এখানে বলেছে এই যে সেন্টেন্সগুলো দেওয়া রয়েছে তার মধ্যে কিছু ওয়ার্ড আন্ডারলাইন করা হয়েছে, সেই ওয়ার্ডগুলোর অপোজিট ওয়ার্ড তোমাদের এখানে লিখতে হবে এবং সেটা হেল্প বক্সের মধ্যে যে ওয়ার্ডগুলো দেওয়া রয়েছে সেখান থেকে লিখতে হবে। তাহলে এখানে প্রথমটা রয়েছে আর্লির অপোজিট কী হবে, আর্লি তোমরা বলো, আর্লি হবে কিন্তু লেট, লেট। হ্যাপি কী হবে, হ্যাপি হবে স্যাড। স্মুথ মানে কি মসৃণ, তাহলে হবে খসখসে, রাফ, ROUGH। ফাউন্ড মানে হচ্ছে খুঁজে পাওয়া, আর লস্ট মানে হচ্ছে হারিয়ে যাওয়া, LOST লস্ট হবে। নেক্সট রয়েছে এখানে সাবট্র্যাক্ট মানে হচ্ছে কোনো কিছু বাদ দেওয়া বা বিয়োগ করা, তাহলে এখানে কি হবে, অ্যাড, ADD। নেক্সট অ্যাক্টিভিটি 12-এতে বলেছে রিড দ্য প্যাসেজ বিলো অ্যান্ড পুট দ্য অ্যাপোস্ট্রফি মার্ক ইন দ্য প্রপার প্লেসেস। তো এখানে বলেছে প্যাসেজটাকে পড়তে এবং উপযুক্ত জায়গায় অ্যাপোস্ট্রফি এজটা বসাতে। তো তাহলে আমি তোমাদের অ্যান্সারগুলো বলছি এবং প্রত্যেকটা ওয়ার্ড ভেঙে বলে দিচ্ছি। রহিমস ফাদার ইজ এ ওয়েল নোন পারসন, তাহলে যখন রহিমস লিখবে, রহিম লিখলে RAHIM, রহিম লিখবে, অ্যাপোস্ট্রফি মাথায় দেবে, তারপরে এসটা লিখবে, যাকে বলা হয় অ্যাপোস্ট্রফি এস।
Okay, Rahim's father is a well-known person, the honorable MLA of the area in his relative. He has donated a good sum of money to the local library for buying new books. এত অবধি কোনো কিছু আর চেঞ্জ হলো না। তাহলে দ্য লাইব্রেরি ইজ লোকেটেড নিয়ার দ্য গার্লস হাই স্কুল, তাহলে এখানে কিন্তু গার্ল লিখে অ্যাপোস্ট্রফি এস দিলে কিন্তু হবে না, তোমাদের কি করতে হবে, গার্লস পুরোটা লিখতে হবে, তারপরে মাথায় অ্যাপোস্ট্রফি দিতে হবে, কারণ গার্লস কলেজ বা গার্লস স্কুল, বয়েজ স্কুল এরকমভাবে কিন্তু লেখা হয়। গার্ল তারপরে এস লিখবে, তারপরে কিন্তু মাথায় কমাটা দেবে, গার্লস হাই স্কুল। শাবিনাস ব্রাদার, তাহলে শাবিনা SABINA, সাবিনা লিখলে তারপরে অ্যাপোস্ট্রফি এস দেবে। সাবিনাস ব্রাদার অ্যান্ড আকরাম, আকরামও লিখবে AKRAM, মাথায় কমা দেবে, তারপরে এস লিখবে। আকরামস সিস্টার অফেন ভিজিট দ্য লাইব্রেরি, দে লাইক টু রিড চিলড্রেন্স স্টোরি বুক, তাহলে চিলড্রেন লিখবে বানানটা CHILDREN, তারপরে মাথায় কমা দেবে, তারপরে এস লিখবে। চিলড্রেন্স স্টোরি বুক অ্যান্ড টেগরস পোয়েমস, তাহলে এখানে টেগর লিখবে TAGORE, তারপরে মাথায় কমা দেবে, তারপরে এস লিখবে। টেগরস পোয়েমস। Their parents also go there to read newspapers after the day's work. ডে লিখবে DAY, ডে, তারপরে মাথায় কমা দেবে, তারপরে এস লিখবে, ডেজ ওয়ার্ক। তাহলে অ্যাক্টিভিটি 12A কমপ্লিট হয়ে গেল। অ্যাক্টিভিটি 12Bতে বলেছে রিরাইট দ্য ফলোয়িং প্যাসেজ ইউজিং কনস্ট্রাক্টেড ফর্মস অফ ওয়ার্ডস ওয়ার এভার অ্যাপ্লিকেবল। তো এখানে বলেছে কনস্ট্রাক্টেড ফর্ম ইউজ করতে, যেমন I am না লিখে I মাথায় কমা দিয়ে M, এটা তোমরা আগেও দেখেছো, তো একদমই সোজা, কোনো ব্যাপার না এগুলো করা। তাহলে এখানে দেখো প্রথমে হচ্ছে দ্য টিচার সেইড, কমা, ডাবল কোটেশন শুরু, উই অল নো ইউ, এবার দেখো ইউ আর রয়েছে, তাহলে লিখবে YOU, তারপরে মাথায় কমা দিয়ে RE একসাথে লিখবে কিন্তু, ইউ আর আ গুড স্টুডেন্ট, তারপরে ফুল স্টপ দেবে, তারপরে লিখবে আই, এখানে ক্যান নট রয়েছে দেখো, তাহলে এখানে লিখবে কান্ট, CAN, মাথায় কমা, তারপর টি। নেক্সট আই ক্যান্ট আন্ডারস্ট্যান্ড ওয়াই ইউ হ্যাভ রয়েছে, তাহলে YOU লিখবে, তারপরে মাথায় কমা দিয়ে VE লিখবে। ইউ হ্যাভ ডান সাচ আ থিং। নেক্সট ইউ শুড নট রয়েছে, তাহলে এখানে SHOULD, শুড লিখলে তার সাথে এনটা যোগ করবে, তারপরে মাথায় কমা দেবে, টি লিখবে। বিহেভ রুডলি উইথ ইয়োর ক্লাসমেটস, প্রমিস মি ইউ উইল, তাহলে এখানে YOU লিখবে, তারপরে মাথায় কমা দিয়ে LL লিখবে। এটা কিন্তু পুরো কনস্ট্রাক্টেড ফর্ম, অর্থাৎ একসাথে কিন্তু লিখতে হবে। অলওয়েজ রিমেম্বার হোয়াট আই হ্যাভ সেইড, তাহলে আই হ্যাভ কীরকমভাবে লিখবে, আই লিখলে মাথায় কমা দিলে VE লিখবে। আই হ্যাভ সেইড দ্য স্টুডেন্ট রিয়েলাইজড হিজ মিস্টেক, হি সেইড স্যার আই অ্যাম সরি, তাহলে বললাম আই মাথায় কমা দিয়ে M লিখতে হবে, আই এম সরি, ফুল স্টপ, আই উইল নেভার বিহেভ লাইক দিস, আই মাথায় কমা দিয়ে LL, নেভার VER, নেভার বিহেভ লাইক দিস। তো এখানে শ্যাল ছিল, শ্যাল বা উইল যাই থাকুক না কেন, তো এখানে কি করতে হবে তোমাদের, আই মাথায় কমা দিয়ে LL লিখতে হবে। ওকে, তাহলে এখানে অ্যাক্টিভিটি 12Bও কমপ্লিট হয়ে গেল। নেক্সট এখানে যে ছকটা রয়েছে দেখো, বলছে ফিল ইন দ্য চার্ট কারেক্টলি। তো এখানে রয়েছে প্রোনাউন, পজিটিভ অ্যাডজেক্টিভ, পজিটিভ প্রোনাউন। তো এখানে প্রোনাউন রয়েছে একদিকে, পজিটিভ অ্যাডজেক্টিভের ঘরে কী হবে সেটা লিখতে হবে, আর পজিটিভ প্রোনাউনের ঘরে কী লিখতে হবে। তাহলে আই পজিটিভ অ্যাডজেক্টিভে হবে মাই, আর পজিটিভ প্রোনাউনে হবে মাইন, MINE, মাইন, MINE, মাইন। নেক্সট উই, আওয়ার, OUR, আওয়ার, আর আওয়ার্স তো দেওয়াই রয়েছে। তারপরে ইউ, ইয়োর, ইয়োর্স, YOU, তারপরটা ইয়োর, তারপরটা ইয়োর্স, এস যোগ হবে, ইয়োর বানানের সাথে এস যোগ হবে। নেক্সট হি, হিজ, হি, এখানে আছে হিজ, HIS, হিজ, তারপরে ঘরটাতেও কিন্তু HIS, হিজ। তারপরে শি, SHE, শি, তারপরে হার, HER, হার, তারপরে হার্স। ইটস, এখানে পরের ঘরটাতে তাহলে পজিটিভ অ্যাডজেক্টিভের ঘরে ITS, তারপরে পজিটিভ প্রোনাউনের ঘরেও কিন্তু ITS। নেক্সট দে, THEY, দেয়ার, THEIR, দেয়ার, আর THEIRS, দেয়ার্স হয়ে গেল। নেক্সট অ্যাক্টিভিটি 13Bতে বলেছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ অ্যাপ্রোপ্রিয়েট পজিটিভ প্রোনাউন্স অ্যান্ড পজিটিভ অ্যাডজেক্টিভ। তো উপযুক্ত পজিটিভ প্রোনাউন এবং পজিটিভ অ্যাডজেক্টিভ দিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। তো প্রথমটা রয়েছে দেখো, ইয়েস্টারডে আই ফরগট টু টেক ব্যাক মাই পেন, my pen from Sunil. I gave him mine, mine, in the class because he did not bring his, his. Next, the little girl has torn, torn her clothes, but why are you
why are your clothes dirty? Why you are your clothes dirty? Asked the mother to the girl's elder brother. We have soiled our clothes while playing outside, they said. Oh, you are our. হয়ে গেল। তাহলে এখানে তোমাদের ইউনিট 2 এর অ্যাক্টিভিটিগুলো শেষ হলো। ভিডিও যদি ভালো লাগে বন্ধুর সাথে শেয়ার করে দিও, আর যারা ভিডিওটাকে পুরোটা দেখলে অ্যান্সারগুলো খাতায় লিখে নিও আর কমেন্ট করে জানিও তোমাদের অ্যান্সারগুলো ভালো লেগেছে কিনা। দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল দেন বাই।